নমস্কার বন্ধুরা, বৃন্দাস ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আনবক্সিং ক্যানন EOS 3000D। আসুন দেখে নেওয়া যাক এ বক্সে আমরা কি পাচ্ছি। প্রথমে আমরা পাচ্ছি একটি ম্যানুয়াল গাইড, যাতে নিয়ম নীতিগুলো ছবি সহকারে সুন্দরভাবে বোঝানো আছে। আর পেয়ে যাচ্ছি ওয়ারেন্টি কার্ড। কোম্পানির তরফ থেকে 2 বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে, চাইলে এটাকে আপনি আরও এক্সটেনশন করতে পারেন। আর পেয়ে যাচ্ছি একটি স্ট্র্যাপ। সাথে পাচ্ছি চার্জার অ্যাডাপ্টারের কর্ড, চার্জার অ্যাডাপ্টার, আর পেয়ে যাচ্ছি ব্যাটারি। এবার আমরা বের করছি ক্যামেরার মেন বডি। ব্ল্যাক কালার ম্যাট ফিনিশ বডি, যেটা আকর্ষণীয় এবং ওজনটা খুব একটা বেশিও নয়। কভারটা খুললেই ক্যামেরার লেন্সটা দৃশ্যমান। পেছনে বিভিন্ন ফাংশনের অনেকগুলো সুইচ। নিচে স্ট্যান্ডের ওপরে মাউন্ট করার জন্য ব্যবস্থা রাখা আছে। সাইডে ডিজিটাল টার্মিনাল আউট এবং HDMI আউটের ব্যবস্থা। এর সাথে আমরা পেয়েছি EOS 1855 লেন্স কিট। এগুলো লেন্সের অটোফোকাস বা ডিজিটাল স্টেবিলাইজেশনের ফাংশন, যা আপনি নিজেদের পছন্দ মতো অন অফ করে নিতে পারবেন। এবার ক্যামেরার সাথে লেন্সটা মাউন্ট করার পালা। এবার সাধারণ একটা ক্যামেরার লুকে আমরা ক্যামেরাটাকে দেখতে পাচ্ছি। লেন্স হুডটা খুলে দিলে আমাদের ক্যামেরাটা ঠিক এইরকম দেখাবে। বিভিন্ন ব্র্যান্ডের অনেক দামি দামি DSLR ক্যামেরা বাজারে অ্যাভেলেবেল, তবে বিগিনারদের জন্য এন্ট্রি লেভেল ক্যামেরা হিসেবে এই ক্যামেরাটি সেরা, কারণ এটি দামে অনেক সস্তা এবং সেই তুলনায় পারফরমেন্সও অনেক ভালো। তাই এতে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি উভয়ে খুব ভালোভাবে করতে পারবেন। নিচের দিকে ব্যাটারি লাগানোর পয়েন্ট। আসুন আমরা ব্যাটারিটা লাগিয়ে দেখি। আসুন ক্যামেরাটা অন করে দেখি। পেছনের ডিসপ্লে, যার দ্বারা আপনি ছবি তুলতে পারবেন বা ছবির রিভিউগুলোও দেখতে পারবেন। ছবিটা তোলার পরে সরাসরি আপনি প্রিভিউটা স্ক্রিনে দেখে নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের আনবক্সিং ক্যানন EOS 3000D। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ কামনাই করি। অনেক ধন্যবাদ আপনাদের সকলকে।